বিজনবাড়ি বিজনবাড়ি বিজনবাড়ি। পাহাড়, নদী, চা বাগান, জঙ্গল, এই চারটে জিনিস যদি একসঙ্গে দেখতে যান তাহলে অবশ্যই আসতে হবে বিজনবাড়ি। তো অবশ্যই চলে আসবেন। গুড মর্নিং ফ্রেন্ডস। গুড মর্নিং লাইফ টু ট্রাভেলস। গুড মর্নিং ফ্রেন্ড। গুড মর্নিং। গুড মর্নিং। আজকে হচ্ছে 13th, তাই তো? হ্যাঁ 13th। তো আজকে আমরা কালকে রাত্রে স্টে করেছি ধোত্রেতে, মানে কালকে আমরা মোটামুটি দুপুরে এসে পৌঁছেছিলাম ধোত্রেতে, স্টে করেছি আমরা শেরপা হোমস্টেতে স্টে করেছি। যেই রুমগুলো নিয়েছিলাম দুদিকেই অসাধারণ ভিউ। তো আর প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে আর নতুন করে কিছু বলার নেই, ভিডিও শেয়ার করা থাকবে। ভীষণই সুন্দর, অসাধারণ। আর আজকে আমরা এই সকালবেলায় ব্রেকফাস্ট সেরে এখন আমরা বেরিয়ে পড়ছি। তো ইচ্ছা আছে বিজনবাড়ি যাওয়ার। হ্যাঁ হ্যাঁ, সঙ্গে থাকবেন। রাস্তায় যেতে যেতেও কিছু ভিউ নেব, শেয়ার করে দেবো। আর আরেকটা কথা বলে রাখি, ধরতে হচ্ছে খুবই সুন্দর লেগেছে, রিমোট প্লেস। আর যেহেতু এখানে ফরেস্ট এরিয়া, তো এখানে কোনো কোম্পানির টাওয়ার বসাতে দেয় না। তো এখানে একটু টাওয়ারের নেটওয়ার্কে একটু প্রবলেম আছে। তো আমি ভিডিওতে শেরপা হোমস্টে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে ফোনে বা হোয়াটসঅ্যাপে ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো সাথে থাকবেন। আর আমাদের চ্যানেল লাইফ টু ট্রাভেলকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একদমই তাই। চলুন তাহলে রাস্তায় গিয়ে দেখা হবে। বিজনবাড়ি দার্জিলিং জেলার অন্তর্গত অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ছোট্ট জনপদ বিজনবাড়ি। প্রায় 2500 ফুট উচ্চতায় অবস্থিত এই গ্রামটি নিচের জায়গাটি হওয়ার জন্য কিছুটা নাতিশীতোষ্ণ, অর্থাৎ বিজনবাড়িতে আপনারা খুব বেশি ঠান্ডা পাবেন না। সমগ্র গ্রামটিকে ঘিরে প্রবাহমান ছোট রঙ্গিত নদী। আগের ভিডিওতেই আপনাদের দেখিয়েছিলাম আমরা স্টে করেছি গতকাল ধোত্রেতে, আর আজ ধোত্রে থেকেই সোজা চলে এসেছি বিজনবাড়ি। ধোত্রে থেকে বিজনবাড়ির দূরত্ব প্রায় 44 কিলোমিটার। তবে রাস্তা কিন্তু খুব খারাপ, খুব খাড়াই রাস্তা, এবং রাস্তাতে প্রচুর গাড্ডা পেয়েছি। একেবারে অফরোডিং বলা চলে। গ্রামের মধ্যে দিয়ে খাড়াই কাঁচা রাস্তা পেরিয়ে পৌঁছেছি বিজনবাড়ি। এবার বলে দিই আপনারা কিভাবে আসবেন। আপনারা যদি কলকাতা থেকে শিলিগুড়ি পৌঁছান তাহলে এনজেপি স্টেশন থেকে আপনারা ভাড়ার গাড়ি পেয়ে যাবেন, বড় ও ছোট গাড়ি। তার ভাড়া মোটামুটি 3000, 4000 কি 5000 টাকা। সময় লাগবে মোটামুটি 4-4.5 ঘন্টা। আবার আপনারা যদি মনে করেন আপনারা দার্জিলিং ঘুরে তারপর বিজনবাড়ি আসবেন, সেটাও আপনারা আসতে পারেন। দার্জিলিং থেকে বিজনবাড়ির দূরত্ব মাত্র 15 কিলোমিটার। দার্জিলিং থেকে বিজনবাড়িতে আসার জন্য আপনারা ভাড়া করা গাড়িও পেয়ে যাবেন। আবার কিছু কিছু সময় দার্জিলিং থেকে বিজনবাড়ি পর্যন্ত বাসও ছাড়ে, সেই বাসেও আপনারা বিজনবাড়ি পৌঁছতে পারেন। ফ্রেন্ডস, আমরা 3:10 বাজে তখন এসে পৌঁছেছি বিজনবাড়িতে। তো বিজনবাড়িতে বিজনবাড়ি আজকে এসেছি। হ্যাঁ, তো রাস্তাটা ছিল লোধমা দিয়ে ধোত্রে থেকে লোধমা হয়ে আমরা বিজনবাড়ি ঢুকেছি। মোটামুটি 44 কিলোমিটার মতো রাস্তা ছিল। রাস্তা খুবই খারাপ, মানে প্রচুরই বেশিরভাগই অফরোডিং আর খাড়াই রাস্তা সেরকম কোনো মেনটেনেন্স নেই। তো আমি বলবো, তো আপনারা যদি প্রচুর গাড্ডা করতে, আমি রাস্তার ডান দিক দিয়ে যাবো কি বাঁ দিক দিয়ে যাবো নিজেই কনফিউজড, মানে এত গাড্ডা। হ্যাঁ, আমরাও ভাবিনি এতটা খারাপ রাস্তা। তো আমি সাজেস্ট করবো আপনারা যদি এদিক দিয়ে কখনোই আসবেন না, আসলে আপনারা ঘুম বা দার্জিলিং হয়ে আসবেন। হতে পারে ঘুম দিয়ে হয়তো ভালো, আমরা কালকে ফেরার সময় সেটা আমরা ওই রুট দিয়ে গেলে বলতে পারবো ঘুমের রাস্তাটা আশা করি এর থেকে বেটারই হবে। তবে ধোত্রে থেকে লোধমা হয়ে রাস্তা খুবই খারাপ আর খুবই খারাপ এবং প্রচুর গাড্ডা। মোটামুটি 44 কিলোমিটার লেগেছে আসতে। তো আমরা এই জাস্ট এখানে উঠেছি, আমরা হচ্ছে বাম্বু রিসর্টে। এখানে জাস্ট আমরা ফ্রেশ হয়ে নিয়েছি,
এখন আমরা লাঞ্চ করতে যাব। হ্যাঁ, তো এখানে দুটো রুম আমাদের দিয়েছে, দুটো রুম নিয়েছি আমরা ট্যুর দ্বারা। তো সাথে থাকবে, পুরো রিসর্টটা আপনাদের একবার ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ, বাইরের মানে পরিবেশটা আর ভীষণই এটা ভালো। এটা সবচেয়ে ভালো প্লাস পয়েন্ট হচ্ছে, এটা হচ্ছে একদম রঙ্গিত নদীর একদম ধারে, ঠিক আছে? নদী এটা বয়ে হচ্ছে যাচ্ছে, মানে আওয়াজ হচ্ছে না। আওয়াজ হচ্ছে, মানে অ্যাটমসফিয়ারটা খুবই অসাধারণ। তো চলুন লাঞ্চ করে নিই, মানে অনেক সময় হয়ে গেছে। আর রিসর্টটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, সাথে থাকবেন, চলুন। আমরা এসে উঠেছি বিজনবাড়ির এক উল্লেখযোগ্য রিসর্টে। এটি হলো বাম্বু রিসর্ট অ্যান্ড এটিভি পার্ক। এছাড়াও বিজনবাড়িতে আরও বেশ কিছু হোমস্টে ও রিসর্ট আছে, তবে এই রিসর্টটি এখানে বিশেষ উল্লেখযোগ্য। পাশেই বয়ে চলেছে ছোট রঙ্গিত নদী। এখানকার মূল আকর্ষণ এই নদীটি। এখানে আরও যে সমস্ত হোমস্টেগুলো আছে, প্রত্যেকটা ট্যারিফ মোটামুটি 1200 থেকে 1500 টাকা পার হেড, ইনক্লুডিং ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ এবং ডিনার। আরও কিছু হোমস্টের ফোন নাম্বার আমরা ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেব, প্রয়োজন পড়লে আপনারা সেখান থেকে নিয়ে হোমস্টে বুক করে আসতে পারেন। বিজনবাড়ি একটি ছোট্ট সুন্দর গ্রাম, চারিদিকে পাহাড় ও জঙ্গলে ঘেরা। চোখে পড়েছে কিছু চা বাগান। এছাড়া এখানকার বিশেষ আকর্ষণ ছোট রঙ্গিত নদী। এই নদীতে সময় কাটানোর জন্যেই বিজনবাড়িতে আসা। তাই আমরা ব্যাম্বো রিসর্টে থাকবো বলেই ঠিক করেছি। রিসর্টটি একদম নদীর কোলে গড়ে উঠেছে। রিসর্টের বেশিরভাগ ঘরই বাঁশ দিয়ে তৈরি। রিসর্টের কটেজের পাশ দিয়েই বয়ে চলেছে নদী। রিসর্টের মধ্যে পাশেই রয়েছে একটা সুন্দর সুইমিং পুল, আর এই দিকটাতে বেশ অনেকটা জায়গা করা রয়েছে, যেখানে বেশ আড্ডা মারা যায় চেয়ার নিয়ে সুন্দরভাবে গোল হয়ে বসে। তাছাড়া বাচ্চারাও এখানে বেশ আনন্দ করতে পারে, যেমন আমাদের বাচ্চাদের গ্রুপটা এখানে বেশ নাচানাচি শুরু করেছিল। এই জায়গাটিতে বসে মনে হচ্ছিল নদীর কলকল রবকে সঙ্গে নিয়ে সন্ধেবেলার চা এই জায়গাটিতে বসে খেলে বেশ ভালোই জমে উঠবে। এটি হচ্ছে ডাইনিং হল। এইখানটায় বসে ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনার করা যায়। বসার চেয়ারগুলি একেবারে বেতের তৈরি। খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার করা আছে এইখানটায়, যা সত্যি সকলের মন কাড়বে। এখানে ঘুরতে ঘুরতে ছোট রঙ্গিত নদীর আওয়াজ শুনলে মনে হয় নদীর আওয়াজ জায়গাটিকে যেন আরও সুন্দর করে তুলেছে। প্রকৃতির কোলে নিশ্চিন্ত মনে দু একদিন কাটানোর জন্য অনবদ্য জায়গা এই বিজনবাড়ি। এবারে দেখাচ্ছি ব্যাম্বো রিসর্টের ভেতরে যে ব্যাম্বো কটেজগুলো আছে সেইগুলির ভিতরটা। চারিদিকে দেওয়ালগুলো বাঁশ দিয়ে তৈরি করা আছে। ভেতরের অ্যাটমসফিয়ার সত্যি এত সুন্দর, মনে হচ্ছে এক পাহাড়ি গ্রামে চলে এসেছি। রুমগুলি বাঁশের তৈরি হলেও ভেতরের পরিষেবা কিন্তু একটা 3 স্টার হোটেলের চেয়ে কোনো অংশে কম নয়। বিছানা যেমন সুন্দর পরিপাটি করে সাজানো ছিল, ঠিক তেমনিভাবে পুরো ফ্লোরে কার্পেট পাতা ছিল, সাথে ছিল ফ্যান, লাইট। এবারে দেখিয়ে দিচ্ছি বাথরুমটা। বাথরুমের ভিতরে কিন্তু গিজার ছিল, কোমোড ছিল, বেসিন ছিল, সব কিছুই ছিল। একটা হোটেলের থেকে কোনো অংশে কম পরিষেবা এখানে দেওয়া ছিল না।
এবারে দেখাচ্ছি আমরা যেই রুমগুলোতে থেকেছি সেইগুলো। আমরা এখানে ব্যাম্বো কটেজ পাইনি, যেহেতু ব্যাম্বো কটেজগুলো আগে থেকেই সব বুক করা ছিল। আপনারা যদি ব্যাম্বো কটেজে থাকতে চান তাহলে এদের ওয়েবসাইট আছে গুগলে, সেখানে গিয়ে আপনারা কটেজ বুক করে রাখতে পারেন আগে থেকেই। রুমের ভিতরে বেশি বসে থাকতে ইচ্ছে হচ্ছিল না, মনে হচ্ছিল এই বারান্দাটায় বসে প্রকৃতিকে খালি দেখেই যাই। পাশেই বয়ে যাচ্ছে ছোট রঙ্গিত নদী, চারিপাশে পাহাড়ে ঘেরা, জঙ্গলে ঘেরা, চোখে পড়ছে কিছু চা গাছ। এই নিয়েই মনে হচ্ছে আজকের বিকেলটা কাটিয়ে দিই। আমি বলবো এখানে অনায়াসেই 2 থেকে 3 দিন কাটিয়ে দেওয়া কোনো ব্যাপারই না। শান্ত নিরিবিলি জায়গা, পাহাড়ের সঙ্গে অনায়াসেই এখানে 2 দিন কাটাতে পারেন খুব সুন্দর একটি পরিবেশে। ঘোরার জায়গা বলতে এখানে তেমন কিছু নেই। এখানে মেন আকর্ষণই হলো ছোট রঙ্গিত নদী, যা বিজনবাড়িকে ঘিরে রেখেছে। তাছাড়াও এখানে সামনে আছে একটি পুরনো মন্দির, আছে কিছু টি এস্টেট, আর কাছেই আছে একটি বাজার। তো চাইলে আপনারা সেইগুলো ঘুরে দেখে আসতে পারেন। আমাদের হাতে বেশি সময় ছিল না, আমরা শুধুমাত্র 1 রাত কাটানোর জন্য এখানে এসেছি, তাই আমরা আর আলাদা করে সেই সাইট সিনগুলো করতে যাইনি। আমরা এই রিসর্টের মধ্যেই নদীকে নিয়ে কাটাবো বলে এখানেই থেকে গেলাম। এই যে আমি এখানে বসেছি। পড়ে যেও না সিট কেটে, এসে হাত দিস না। জল খাটিস না, ঠান্ডা জল, ঠান্ডা লেগে যাবে।
বিজনবাড়িতে ব্যাম্বু রিসোর্টের একদম পাশ দিয়েই বয়ে গেছে রঙ্গিত নদী। তো আমরা সারা রাত নদীর জলের গর্জন শুনেছি, তো ওই জন্য সকাল হতেই আজকে চলে এসেছি নদীতে, একটু নদীর জলে একটু পা ডুবিয়ে নেব বলে। আর থাকতে পারিনি, জাস্ট সকাল হতেই বেরিয়ে পড়েছি। আর নদীর মাঝে এত সুন্দর পাথরগুলো রাখা আছে, তো জাস্ট এখানে এসেই বসেছি, হালকা একটু রোদ আর সাথে রঙ্গিত নদীর ঠান্ডা জল। নদীর জল বেশ ঠান্ডা, তবুও নদীকে এত কাছ থেকে দেখে নদীতে নামবো না সেটা মন থেকে একদম চাইছিল না। তাই সবাই মিলে নেমে পড়লাম নদীতে খানিক পা ভিজিয়ে নেওয়ার জন্য। ফ্রেন্ডস, আপনারা জানেন আমরা বিজনবাড়িতে আজকে রয়েছি, এবং বিজনবাড়িতে আমরা উঠেছিলাম হচ্ছে বাম্বু রিসর্টে। তো সেখানে পরিচয় করে দিচ্ছি এখানকার ওনারের সাথে, এবং তার মুখ থেকে শুনে নিচ্ছি रिसोर्ट সম্বন্ধে। अंकल, आपका क्या नाम है? मेरा नाम दिग्घालय। अच्छा अच्छा, आप কতদিন ধরে আপনি এই রিসর্ট চালাচ্ছেন? 2016 से। 2016 से। 2016 साल। আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে কতগুলো রুম আছে, কি ফেসিলিটি আছে একটু যদি বলেন। এদিকে আমার 9 রুম আছে, 9 কটেজ আছে। আচ্ছা আচ্ছা, 9টা কটেজ আছে। আচ্ছা, বাম্বু কটেজ কটা আছে? বাম্বু কটেজ 1 2 3 4, एक्चुअली 5 है। আচ্ছা, 5টা বাম্বু কটেজ। 5টা कॉटेज बम्बो का है। আর 4টে নরমাল কটেজ আছে। हाँ, 4 तो सीमेंटेड बिल्डिंग है। 4টা সিমেন্ট বিল্ডিং আছে। আর এই কোন সময় আপনার সবচেয়ে বেশি টুরিস্ট আছে? और एक्चुअली मार्च से अक्टूबर तक माने हमारा पिक सीजन हो जाएगा। अच्छा अच्छा, আপনাদের এখানে সুইমিং পুলও আছে দেখলাম। दो स्विमिंग पूल है। 2 সুইমিং পুল, এটা সামনে আরেকটা? একটা সামনে আছে, একটা নিচে আছে। আরেকটা নিচে আছে। আচ্ছা, আর আপনার এখানে পাশেই তো রঙ্গিত নদী যাচ্ছে, ঠিক আছে, পরিবেশ রঙ্গিত নদী তো এটা? হ্যাঁ, এটা হচ্ছে ছোটা রঙ্গিত। ছোটা রঙ্গিত। আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে যদি কেউ এখানে কীরকম সিস্টেমে আপনারা বুকিং নেন? बुकिंग आप लोग डायरेक्ट फ़ोन में भी कर सकते हैं, और माने वेबसाइट है आप लोग? वेबसाइट में भी है। वेबसाइट से भी बुक होता है? वेबसाइट बैम्बो रिजॉर्ट एंड एटीवी पार्क। एटीवी पार्क, वो गूगल में सर्च करने से आपको यहाँ डिटेल मिल जाएगा। वहाँ से बुकिंग हो सकता है? व्हाट्सएप से भी बुकिंग हो जाएगा, फ़ोन से भी बुकिंग हो जाएगा, और एजेंसी से भी बुक हो जाएगा। अच्छा अच्छा, तो आप लोग की फूडिंग लॉजिंग सिस्टम है ना कि सिस्टम है ना? हाँ, तो हमारा जो गेस्ट लोग आते हैं उसके लिए लंच, और शाम में डिनर, और मॉर्निंग में ब्रेकफास्ट मिल जाएगा। वो पैकेज में ही इंक्लूड है वो। अच्छा, कितना लेते हैं पैकेज लगभग? पैकेज तो सीजन वाइज मैंने 15 से स्टार्ट होता है 2000 तक। अच्छा, 15 से स्टार्ट होता है 2000 तक। 2000 तक सीजन वाइज होता है। हाँ। अच्छा अच्छा, कोई यहाँ पर आता है तो गाड़ी आप लोग देते हैं आप लोग? हाँ, हमारा गाड़ी भी है। अब डायरेक्ट मतलब कोई एनजीपी या बागडोगरा से आना चाहता है तो? हाँ, मैंने बुकिंग के टाइम में भी डायरेक्ट आप लोग गाड़ी का मैंने बुक कर सकते हैं। एनजीपी से भी हो जाएगा, सिलगड़ी जंक्शन से भी हो जाएगा, और बागडोगरा से भी हो जाएगा। আর এর আশেপাশে সাইট সিন কি আছে? সাইট সিন কিছু আছে এখানে? সাইট সিন এখানে 2-4 সাইট সিন আছে। একটা হচ্ছে জামুনি পার্ক, ও ऊपर আছে মেগাটার। अच्छा अच्छा, और 2 टूरिस्ट स्पॉट है यहाँ पे। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনারা শুনেই নিলেন। তো আমি আঙ্কেলের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ভিডিওর ডেসক্রিপশন বক্সটা আপনি চেক করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন। আর আমি ভিডিওটাও দিয়ে দিচ্ছি, প্লাস আপনারা ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারবেন। তো সেখান থেকে আপনারা ডাইরেক্ট আঙ্কেলকে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। আমরা তো থেকেছি, আমাদের তো খুব ভালো লেগেছে, পরিবেশটা খুবই ভালো, এবং এদের খাওয়া দাওয়া একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করে, যথেষ্টই ভালো। আর সুইমিং পুলও আছে, আপনারা চাইলে সুইমিংও করতে পারেন, পাশে রঙ্গিত নদী আছে।
চলুন তাহলে। আর আমি ভিডিওটা পুরো রিসর্টটা আপনাদের একবার ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? রিসর্টটা দেখুন, এনজয় করুন। আর আমাদের চ্যানেল লাইভ টু ট্রাভেলকে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আঙ্কেল অনেক ধন্যবাদ, ঠিক আছে? धन्यवाद। আবার পরে কথা হবে। आपको भी धन्यवाद मेरा तरफ से। থ্যাংক ইউ। थैंक यू। আশা করছি বিজনবাড়ি সম্পর্কে সমস্ত রকম ইনফরমেশন আপনাদের দিতে পেরেছি। আরও কিছু জানার জন্য অবশ্যই কমেন্ট করবেন অথবা ডেসক্রিপশন বক্স ফলো করবেন। ভিডিও পছন্দ হলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এখানে রিসর্টের কিছুটা সান্ধ্যকালীন দৃশ্য ভিডিও শেয়ার করলাম। জাস্ট সন্ধে হতেই চারিদিকের লাইটগুলো জ্বলে উঠল। দৃশ্য জাস্ট অসাধারণ বলে বোঝানোর মতো নয়। তবুও বলবো, এক ফালি চাঁদকে সঙ্গে নিয়ে গরম চায়ে চুমুক দিয়ে বাচ্চাদের এই নাচের দৃশ্য আর এই রিসর্টের পাশে বয়ে যাওয়া ছোট রঙ্গিত নদী সত্যি ভোলার নয়। তাই আমি বলবো, আপনারাও অবশ্যই আসুন, 1 থেকে 2 দিনের জন্য এই বিজনবাড়ি ঘুরে যান। আমি বলছি সত্যি ভালো লাগবে। নিরিবিলি নির্জন জায়গা আর নদীর এই কলকল রব আপনার মনকে কাড়বেই। সকল বন্ধুদের জানাই ধন্যবাদ।